আর এবার প্রচন্ড ঝড়ে রাজস্থানের ভিলওয়ারা টোল প্লাজায় উড়ে গেল। অন্যদিনের মতো এদিনেও রাজস্থানের ভিলওয়ারা জেলার নৌতাপা এলাকায় তাপমাত্রা ছিল 42 ডিগ্রি থেকে 43 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু দুপুরের পর হঠাৎই সেই আবহাওয়ার পরিবর্তন ঘটে। এরপর সন্ধ্যায় নেমে আসে শক্তিশালী ঝড়ের সাথে বৃষ্টি। সেই বৃষ্টির সাথে সাথে প্রবল বাতাস বইছিল, যার ফলে সেই টোল প্লাজার টিন শেডটাই উড়ে চলে গেল। ভাবা যায় ঝড়ের সেই তীব্রতা যে একদম টোল প্লাজার টিনের শেডকে উড়িয়ে নিয়ে চলে যায়। রাস্তার চারদিকে যত্রতত্র ছড়িয়ে রয়েছে সেই টিনের শেড এবং সেই দৃশ্য ফুটে উঠেছে সিসিটিভির ক্যামেরায়। এই ঘটনায় কেউ আহত হয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয়, তবে ক্ষতি হয়েছে বেশ কিছু গাড়ির।